আছি কমলা বাগানে, যার অবস্থানটা হচ্ছে শিবচর ইউনিয়নের মির্ধাকান্দি এলাকায়। আর এই কমলা বাগানটা তৈরি করেছে আমারই খুব কাছের এক বন্ধু। সৌদি আরবে আমরা একসাথে ছিলাম, তো সেই বন্ধুর বাগান আজকে পরিদর্শন করতে এসেছি। সাথে দাদা রয়েছে, আসাদ ভাই এবং মামা সহ আরও অনেকেই। এবং প্রতিনিয়ত কিন্তু পর্যটকরা এখানে এসে ভিড় করছেন শুধুমাত্র এই কমলা বাগান এবং এই কমলা দেখার উদ্দেশ্যে। সত্যি সুস্বাদু এবং মিষ্টি অনেক। তবে সব থেকে বেশি অভিজ্ঞতা অর্জন করছে সবাই গাছ থেকে কমলা পেরে খাওয়াটা খুব এনজয় করছে। দাদা যেমন কিছুক্ষণ আগে খেয়েছিলেন, তারই সাথে আসাদ ভাই রয়েছে একটা মিষ্টি মধুর হাসি নিয়ে।